আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা। সিলিং ফ্যান দীর্ঘদিন ফ্যান হুকের সাথে ঝুলে থাকে এবং গরমের মৌসুমে আমরা সিলিং ফ্যান চালিয়ে এর বাতাস উপভোগ করে থাকি, কিন্তু দীর্ঘদিন পড়ে থাকার ফলে এর কিছু কিছু ক্ষতি হয় যা আমরা সময় করে অবসর সময়ে কখনোই পরীক্ষা করি না। তো এগুলো মাঝে মধ্যে পরীক্ষা করতে হয়। তেমনই একটি ফ্যান আপনাদের দেখাবো যা হঠাৎ চলতে চলতে রড হতে খুলে পড়ে যায়, অর্থাৎ এর যে ডাউন পাইপ রয়েছে এই ডাউন পাইপ ভেঙে এখান থেকে যে নাট বোল্ট লাগানো থাকে, নাট বোল্ট ঠিকই তার সাথে লাগানো ছিল, কিন্তু এখান থেকে ডাউন পাইপ ভেঙে ফ্যান নিচে পড়ে যায়। তো এটা মূলত দুর্ঘটনা। ভেঙে যেহেতু পড়ে গেছে, নাট বোল্ট আদৌ খুলেনি, এখনও সেট করা আছে। তো দেখেন ডাউন পাইপের এই অংশ, নিচের অংশ যেখান থেকে নাট ঢুকানোর জন্য ছিদ্র করা থাকে, ড্রিল করা থাকে, সেখান থেকে খুলে পড়ে যায়। তো আমি নতুন একটি ডাউন পাইপ এখানে সেট করে দিয়েছি। তো কী কারণে এরকম হলো, আসলে 7 বছর এই ফ্যানটি এখানে ঝুলেছিল। তো দীর্ঘ 7 বছর ঝুলে থাকার ফলে ফ্যানটি কখনো চেক করা হয়নি, যার কারণে এখান থেকে দেখেন এই যে ডাউন পাইপ তা ভেঙে ফ্যানসহ নিচে পড়ে গেছে। তো এটা যদি মাঝে মধ্যে গরমের সিজন আসার আগে চেক করা হতো এবং এর নাট বোল্ট এবং এর যে সেফটি পিন রয়েছে তা চেক করা হতো, তাহলে এ ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। সিলিং ফ্যান এভাবে রানিং অবস্থায় পড়ে যাবে এটা কোনোভাবেই কাম্য নয়। এভাবে সিলিং ফ্যান পড়ে গেলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো দেখেন এখানে নাট যেখানে ছিল তার ছিদ্রটি একটু বেঁকে গেছে, অর্থাৎ দীর্ঘদিন ফ্যানটি চলতে চলতে এভাবে বেঁকে গেছে। দীর্ঘদিন চলার পরেও যদিও 10-12 বছর বা 15 বছর একটি ফ্যান ভালোভাবে চললেও সমস্যা হয় না। তো এটা এই কথা আমরা বলবো না, কিন্তু যদি আমরা মাঝে মধ্যে চেক করতাম মই দিয়ে বা চেয়ার দিয়ে উঠে এখানে এর যে ক্যানোপি রয়েছে বা এর যে কাপ রয়েছে তা উঠিয়ে এখানে যদি চেক করা সম্ভব হতো, তাহলে মূলত এই ধরনের সমস্যা এড়ানো যেত। তো সাধারণভাবেই দেখেই বোঝা যায় এর যে নাট বোল্ট রয়েছে বা ফ্যান হুক যদি এক্সট্রাভাবে লাগানো থাকে, এখানে যেমন সিলিংয়ের সাথে ফ্যান হুক সেট করা রয়েছে নাট বোল্ট দিয়ে, রয়্যাল বোল্ট দিয়ে, তা মাঝে মধ্যে চেক করা উচিত। তাও খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, যদিও খোলে না, তারপরও আসলে সেফটি ফার্স্ট এগুলো খুলে চেক করা উচিত। আর যদি টিনের ঘর হয় বা সিলিংয়ে যদি সিলিং থাকে, তাহলে যদি ফ্যান ঝুলাতে হয় এবং এ ধরনের সিলিং না থাকে, ছাদ না থাকে, তাহলে রড দিয়ে অবশ্যই রড ব্যবহার করে, রডের এজ ব্যবহার করে ঝুলানো উচিত। কোনোভাবে তার বা অন্য কিছু দিয়ে ঝুলানো ঠিক না। অর্থাৎ সিলিং ফ্যান সিলিংয়ের সাথে ঝুলানোর জন্য রড ব্যবহার করা উচিত, কোনোভাবেই জিআই তার অথবা অন্য কোনো তার ব্যবহার করা উচিত না, তাহলে কোনো না কোনো সময় লুজ হয়ে বা ভেঙে বা কেটে পড়ে যেতে পারে। তো এই বিষয়গুলো আপনারা সবাই খেয়াল রাখবেন। এরই সাথে সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।